আজকের গুরুত্বপূর্ণ টপিক হলো যে কাশি, হাঁচি, কাশি এসব একটা সিজন চেঞ্জের যে রোগ, সেই রোগ সম্পর্কে আমরা আলোচনা করব। অ্যাকচুয়ালি কাশি বা হাঁচি তাদেরই খুব বেশি হয় যাদের শরীরের ইমিউনিটি পাওয়ার, নর্মাল ইমিউনিটি পাওয়ার তাদের। এবার সিজন চেঞ্জের জন্য যে এমনি ধরুন নাক দিয়ে জল পড়া বা খুব শুকনো কাশি, 2-3 দিন সঙ্গে হালকা জ্বর, এগুলো কিন্তু মোস্ট কমনলি একটা ভাইরাল ফিভার বা ভাইরাল ইনফেকশানের জন্য হয়। সেক্ষেত্রে আমরা জেনারেলি পেশেন্টকে যেটা বলি যে কিছু কিছু ক্ষেত্রে বাইরে বেরোলে ধোঁয়া, ধোলা বা ডাস্ট অ্যালার্জি এইসবের ক্ষেত্রে বেরোলে বা রাস্তায় প্রচণ্ড এই সময় ধুলো হয়, ধুলোর জন্য আমরা যদি মাস্ক ইউজ করি তাহলে দেখা যায় যে আমাদের কাশির যে প্রবণতা সেটা অনেকটা কম থাকে। এবং আরেকটা আমরা পরামর্শ দিই যে যেহেতু ভাইরাল ইনফেকশানের জন্য, সিজন চেঞ্জের জন্য এইসব কাশি বা সর্দিগুলো হয়, তাই এক্ষেত্রে আমরা যাতে অ্যান্টিবায়োটিক খুব তাড়াতাড়ি না ইউজ করি সেই পরামর্শ দিই। সাধারণত আমরা মন্টেলিউকাস্ট, লিভোসেট্রিজিন বা ফেক্সোফেনাডিন এইসব জাতীয় ওষুধ এবং প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়েই আমরা চেষ্টা করি ট্রিটমেন্ট করতে। যদি দেখা যায় যে অনেক দিন ধরে কাশছে, তখন আমাদের কোনো সিস্টেমিক কজ বা লাং প্যারেনকাইমার কজ কিছু আছে কিনা সেটা দেখার চেষ্টা করি। আরেকটা, কখন আমরা এই কাশি বা হাঁচি, সর্দি, কাশি এবং জ্বর একে খুব ইম্পর্টেন্স দিই যদি পেশেন্টের ইমিউন পাওয়ার বা ইমিউনিটি পাওয়ার কম থাকে। যে সমস্ত পেশেন্ট ধরুন ডায়াবেটিস, কিডনি ডিজিজ, লিভার ডিজিজ, কনজেনিটাল হার্ট ফেলিওর বা হার্ট ডিজিজ এই সমস্ত, বা যারা ক্যান্সার কেমোথেরাপি নেয়, সেই সব পেশেন্টের যেহেতু ইমিউনিটি পাওয়ার কম থাকে বা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, তাদের ক্ষেত্রে দেখা যায় হালকা সর্দি কাশি বা থেকেই নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তাহলে পেশেন্টের জেনারেলি যদি কোমরবিড কন্ডিশন থাকে কিছু, তাহলে আমরা তাদেরকে বলি যে ডাক্তারের পরামর্শ অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নেওয়া, কারণ তাদের সামান্য হাঁচি কাশি থেকেই কমপ্লিকেশন, নিউমোনিয়া জাতীয় রোগও হতে পারে। কিন্তু যে সমস্ত মানুষের ইমিউনিটি পাওয়ার নর্মাল, তাদের কিন্তু এ সময় একটা মোস্ট কমন ভাইরাল ইনফেকশানের জন্যই এই সমস্ত হালকা সর্দি, কাশি, জ্বর এসব হয়ে থাকে। এবং এগুলোর ট্রিটমেন্টের জন্য অ্যান্টিবায়োটিক না ইউজ করে আমরা সিমটোম্যাটিক্যালি ট্রিটমেন্ট করতে পারি। আর একটা দিক হচ্ছে আমরা ভ্যাকসিনেশন করতে পারি পেশেন্টকে। এই যাদের এআরওয়ের হাইপার রেসপন্সিভনেস টু এক্সোজেনাস স্টিমুলি বা এনভায়রনমেন্টাল পলিউটেন্টের জন্য, যেহেতু আমাদের এখন পলিউশন ইন্ডেক্স বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স খুবই খারাপ, কারণ যখন করোনা পিরিয়ডে যে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছিল, এখন কিন্তু তার চেয়ে অনেক খারাপ পজিশানে চলে গেছে। এজন্য আমরা পেশেন্টকে বলি, আমরা 2 ধরনের ভ্যাকসিন সচরাচর দিয়ে থাকি, যদিও 4-5 রকম ভ্যাকসিন দিতে হয়, কিন্তু আমরা 2টো ভ্যাকসিন জেনারেলি পেশেন্টকে অ্যাডভাইস করি। একটা হচ্ছে ফ্লু ভ্যাকসিন বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনস, আর একটা হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন। নিউমোকক্কাল ভ্যাকসিন আমরা জেনারেলি 5 ইয়ারলি বা 5 বছরে একবার দিই, এবং ফ্লু ভ্যাকসিন জেনারেলি অ্যানুয়ালি আমরা দিয়ে থাকি। যদি আমরা ভ্যাকসিন দিই, তাহলে ভ্যাকসিন দেওয়ার উপকারিতা হচ্ছে যে ঠান্ডা কাশি একদম লাগবে না এরকম নয়, কিন্তু ঠান্ডা কাশি লাগবে, কিন্তু তার কমপ্লিকেশন যেমন নিউমোনিয়া এবং প্রোলং কাফ, প্রোলং ফিভার, প্রোলং রানিং নোজ, এগুলো থেকে আমরা পেশেন্টকে প্রতিহত বা প্রিভেন্ট করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে যেটা আমাদের দেখতে হয়, সেটা হচ্ছে এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস অনেক পেশেন্টের থাকে, যেগুলো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা
AIR যেটাকে আমরা বলি ইমিউন রিয়াকশানের জন্য আপার রেসপিরেটরি ট্র্যাক্ট শুরু হতে হতে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট বা ট্রাকিয়া, লাংস এগুলোকে ইনফেক্ট করতে পারে, যে সমস্ত পেশেন্টদের আমরা বলি অ্যাজমা। এই অ্যাজমাতে যে হাইপার রেসপন্সিভনেস হচ্ছে, সেখানে যদি ঠান্ডা কাশি লাগে, জেনারেলি আমরা তাদেরকে যে ইনহেলার থেরাপি আমরা দিই সেগুলোর জন্য অ্যাডভাইস করি। এবং আর একটা পেশেন্টের দেখি আমরা, অনেকে এসে বলে ক্রনিক কাফ, বহুদিন ধরে 3-4 মাস ধরে কাশি হচ্ছে, কফ উঠছে হালকা হালকা, তখন আমাদের 3-4টা হিস্ট্রি নিতে হয়, তার স্মোকিং হিস্ট্রি, আর সিওপিডি বা অ্যাজমা কিছু আছে কি না, তার জন্য কোনো ইনহেলার থেরাপি নিচ্ছে কি না। তারপর আমাদের হেলথ সেন্টারে গিয়ে তাদেরকে বলতে হয় যে কফ পরীক্ষা করার জন্য, টিবি আছে কি না এইসব দেখার জন্য। আর একটা হচ্ছে লাং ক্যান্সার বা কার্সিনোমা অফ লাং এসব হয়েছে কি না, আমাদের প্রিলিমিনারি একটা চেস্ট এক্সরে করা উচিত। আর একটা হচ্ছে আমাদের কোনো প্লোরাল টিবি বা এক্সট্রা পালমোনারি টিবি, যেটা টিবি লাংসে চলে এসছে, এক্সট্রা পালমোনারি থেকে পালমোনারি হয়েছে, এইরকম ক্ষেত্রেও আমাদের ক্রনিক কাফ হয়। আর যেটা মাথায় রাখা উচিত, যেগুলো হচ্ছে ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট, সেসব ক্ষেত্রে অনেক সময় পেশেন্ট কমপ্লেন করে জ্বর নেই, শুধু একটু হালকা কাশি হচ্ছে, কিন্তু আমরা এক্সরে করে দেখি একটা নিউমোনিক চেঞ্জেস হয়ে গেছে। এটা কিন্তু পেশেন্টের ইমিউনিটি পাওয়ার কম থাকার জন্য, পেশেন্টের জ্বর আসছে না, কিছু আসছে না, কিন্তু যখন আমাদের কাছে প্রেজেন্ট করে দেখা যায় নিউমোনিয়া হয়ে গেছে। এসব ক্ষেত্রে পেশেন্টকে কিন্তু আইভি অ্যান্টিবায়োটিক, আদার্স মেজার্স দিয়ে ইমিডিয়েট ট্রিটমেন্ট করা উচিত।